তো বন্ধুরা, ফলি মাছের ঝোল করার জন্য আমরা এখানে ফলি মাছ নিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো, লবণ, এখন ভালো করে মেখে নিতে হবে। সাদা তেল, মেখে রাখা মাছের টুকরো। তো এখানে আমরা সবজি হিসেবে নিয়েছি আলু আর টমেটো। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিতে হবে। আলুর টুকরো, হলুদ গুঁড়ো, লবণ, টমেটো কুচি, লবণ, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আদা ও জিরে বাটা একসাথে, কাঁচামরিচ বাটা, শুকনো মরিচের গুঁড়ো, জল, তো তরকারিতে জাল উঠে গেছে, এখন ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিতে হবে। তো এখন আমরা তরকারিটা নামিয়ে নেব। সাদা তেল, তেজপাতা, শুকনো মরিচ, জিরে, কালো জিরে, তরকারি, তো বন্ধুরা, আমাদের ফলি মাছের ঝোল হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, রেডি আমাদের ফলি মাছের ঝোল। তো আমরা এটাকে নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, আর এটা অনেক স্বাস্থ্যকর, যেহেতু এটা পাতলা ঝোল। এটা কম মশলাতেও রান্না। তো আজকের এই রেসিপিটা কিন্তু আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর কেমন হয়েছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।